To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway and in the driveway is a nice range. 'Cause I'm going through the climb, I invite pain. So introducing the all new boAt Blitz 2000, the 100-watt multimedia Bluetooth home theater. আর এই ভিডিওটিতে থাকছে এই হোম থিয়েটারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। এমআরপির কথা দিয়ে বলা যায় এই হোম থিয়েটারটি আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 4999 রুপিজে, অর্থাৎ 4999 টাকায়। তো প্রাইস অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে এই হোম থিয়েটারটি ভ্যালু ফর মানি হোম থিয়েটার হবে কিনা, বা হোম থিয়েটারটির সাউন্ড ডিজাইন বিল্ড কোয়ালিটি কেমন হবে, তো এই হোম থিয়েটারটি পারচেস করার আগে ভিডিওটি একবার অবশ্যই দেখে নেবেন। তো হোম থিয়েটারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন boAt এবং মডেল নাম্বার পাচ্ছেন Blitz 2000। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস এবং ফিচার্স। বক্সে আপনারা এমআরপি পাবেন 8999 টাকা, অর্থাৎ 8999 রুপিস। তো এবার চলুন ফটাফট আনবক্সিং করা যাক। তো আই এম এক্সট্রিমলি সরি, তার কারণ আমি অলরেডি আনবক্সিং করে দিয়েছি, কারণ আমার এখানে স্পেসটা একটু অল্প, সেই কারণে আমি আপনাদের সামনে আনবক্স করে দেখাতে পারলাম না। তো যাই হোক, বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন একটি সাব উফার, এছাড়া আপনারা পাচ্ছেন দুটি স্যাটেলাইট স্পিকার এবং পাচ্ছেন বেশ কিছু অ্যাক্সেসরিজ, এবং পাবেন এরকম একটা হোয়াইট বক্সের সঙ্গে। তো এরপর আমি আপনাদেরকে একে একে প্রত্যেকটি অ্যাক্সেসরিজকে দেখাবো। তো একদম ফার্স্টেই আমি আসছি স্পিকার দুটিতে। তো এখানে আপনারা পাচ্ছেন দুটি স্যাটেলাইট স্পিকার। তো হিয়ার ইজ এ নাম্বার ওয়ান স্পিকার, জাস্ট অ্যামেজিং। এবং এরপর পাচ্ছেন আপনারা আর একটি স্পিকার। তো এখানে পাচ্ছেন আপনারা আর একটি স্পিকার, এটাও জাস্ট অ্যামেজিং। তো স্পিকারগুলি নো ডাউট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো এরপর দেখে নেব আর কি কি অ্যাক্সেসরিজ আমরা পাচ্ছি। তো এখানে আপনারা পাচ্ছেন একটি অ্যান্টেনার কেবিল বা এফএম এর কেবিল, এবং পাচ্ছেন একটি অক্স কেবিল। তো কেবিলগুলির কোয়ালিটি কিন্তু নো ডাউট বেটার আপনারা পাবেন। এরপর পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল ফ্রম boAt। তো এটা হচ্ছে boAt-এর রিমোট কন্ট্রোল। তো এই রিমোটটিতে কিন্তু আপনারা অনেক অপশানস এবং অনেক বাটন পেয়ে যাবেন। তো এখানে আছে ভলিউম প্লাস, ভলিউম মাইনাস, ব্যাস বাটন, ট্রেবল বাটন, এছাড়া আপনারা পাচ্ছেন ইকুয়ালাইজার বাটন, তো পাওয়ার অন অফ বাটন, এরকম অনেক বাটন কিন্তু আপনারা এই রিমোটটিতে পেয়ে যাবেন। এবং রিমোটটির বিল্ড কোয়ালিটি নো ডাউট ভালো, এবং একটা ম্যাট ফিনিশের সঙ্গে কিন্তু আপনারা boAt-এর এই রিমোটটিকে পাবেন। তো এরপর দেখে নেবো আর কি আছে বক্সের মধ্যে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি boAt-এর ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস স্পেসিফিকেশনস, আপনারা একবার চেক করে নিতে পারেন। এবং থাকছে boAt-এর বুক। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া আর কিছুই নেই। এবং থাকছে একটি boAt-এর 1 ইয়ার ওয়ারেন্টি কার্ড। এবং সব শেষে থাকছে হোম থিয়েটার। সো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ boAt Blitz 2000 100-watt পাওয়ারফুল জায়ান্ট হোম থিয়েটার, সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। এবং হোম থিয়েটারটি জাস্ট অ্যামেজিং। তো এবারে দেখে নেওয়া যাক এই দুটি স্পিকারের ফিজিক্যাল ওভারভিউ। তো স্পিকার দুটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন boAt-এর লোগো। এছাড়া আপনারা দুটি স্পিকারে পাচ্ছেন সিঙ্গেল স্পিকার, এবং স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা দুটি স্পিকারই পাবেন সম্পূর্ণই মেটালিক গ্রিল প্রোটেকশনের সঙ্গে। এছাড়া একদম ফ্রন্টের রেড যে পার্টটা আপনারা পাচ্ছেন, এটা সম্পূর্ণই একটা ডিজাইন। এছাড়া স্পিকার দুটির একদম নিচে আপনারা পাচ্ছেন রাবারের স্ট্যান্ড। এছাড়া স্পিকারটির ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা পাচ্ছেন অনেকটা এরকম, এবং পাচ্ছেন একটি ওয়্যার। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো দুটি স্পিকারই আপনারা পাবেন সম্পূর্ণ ম্যাট ফিনিশের সঙ্গে, এবং পাবেন হাই কোয়ালিটি এবিএস প্লাস্টিকের তৈরি, এবং বিল্ড কোয়ালিটি জাস্ট নো ডাউট বেটার। এবং স্পিকার দুটি কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ লাইট ওয়েটের সঙ্গে। তো আমার কাছে কিন্তু স্পিকারটার বিল্ড কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং বলে মনে হয়েছে। এবং এই দুটি স্পিকারের ডিজাইন পাবেন আপনারা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইনের সঙ্গে। তো আমার কাছে কিন্তু স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি এখনো পর্যন্ত নো ডাউট ভালো লেগেছে। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন হবে সেটাই দেখার। তো এই হোম থিয়েটারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন boAt-এর লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন RGB LED লাইটের ডিজাইনের সঙ্গে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি RGB LED লাইটের ডিজাইন, এবং একদম নিচেও পাচ্ছেন আপনারা আর একটি RGB LED লাইট ডিজাইনের সঙ্গে। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি সাব উফার, যেটা খুবই পাওয়ারফুল। এছাড়া একদম টপে আপনারা পাচ্ছেন একটি এলইডি স্ক্রিন। তো এখানে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণই মেটালিক গ্রিল
প্রোটেকশনের সঙ্গে। তো এই হোম থিয়েটারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 6টা বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি মোড বাটন, এরপর আপনারা পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন বা ভলিউম ডিক্রিজ বাটন, যেটার মাধ্যমে আপনারা সাউন্ড বারটির ভলিউমকে ম্যানুয়ালি কমাতে বা বাড়াতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা একটি ভলিউম প্লাস বাটন বা ভলিউম ইনক্রিজ বাটন। এরপর পাচ্ছেন আপনারা একটি প্রিভিয়াস ট্র্যাক বাটন, তো এই বাটনটির মাধ্যমে আপনারা প্রিভিয়াস সং প্লে করতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা একটি প্লে এবং পজ বাটন, তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থাতে হোম থিয়েটারটিকে প্লে এবং পজ করতে পারেন। এছাড়া আপনারা এফএমকে অটো সার্চ করতে পারেন এই বাটনটির মাধ্যমে। এছাড়া এরপর আপনারা পাচ্ছেন একটি নেক্সট ট্র্যাক বাটন, তো এই বাটনটি প্রেস করলে আপনারা মিউজিক চলাকালীন অবস্থাতে নেক্সট ট্র্যাকে যেতে পারেন। এবং এখানে আপনারা পাচ্ছেন একটি ইউএসবি পোর্ট এবং পাচ্ছেন একটি এসডি কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই হোম থিয়েটারটিতে ইউজ করতে পারেন। তো হোম থিয়েটারটির ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা অনেকটা এরকম পাচ্ছেন। তো ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন টোটাল 5টি পোর্টস। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি এফএম বা অ্যান্টেনার পোর্টস এবং আর 4টি আপনারা পাচ্ছেন আউটপুট পোর্টসের সঙ্গে। এছাড়া একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি ম্যানুয়ালি অন অফ বাটন এবং পাচ্ছেন একটি ওয়্যার কানেকশন। তো স্পেসিফিকেশনসের কথা দিয়ে বলা যায়, তো এই হোম থিয়েটারটি আপনারা পাবেন 100 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 100 ওয়াটের পাওয়ারফুল হোম থিয়েটার। হোম থিয়েটারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাবেন 5.0 সঙ্গে, ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাবেন 10 মিটারের সঙ্গে। হোম থিয়েটারটিতে আপনাদের সাব উফার পাচ্ছেন, তো সাব উফারটিতে আপনারা ড্রাইভার সাইজ পাচ্ছেন 6.5 ইঞ্চির সঙ্গে এবং এখানে যে আপনারা 2টি স্পিকার পাচ্ছেন, তো প্রতিটি স্পিকারে আপনারা ড্রাইভার সাইজ পাচ্ছেন 3 ইঞ্চির সঙ্গে। ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং ভায়া ব্লুটুথ অপশনটি আপনারা পেয়ে যাচ্ছেন এই হোম থিয়েটারটিতে। হোম থিয়েটারে আপনারা পাচ্ছেন ইউএসবি স্লট এবং পাচ্ছেন মাইক্রো এসডি কার্ড স্লট। এছাড়া আপনারা পাচ্ছেন এলইডি ডিসপ্লে, আপনারা পাচ্ছেন ইকুয়ালাইজার মোডস, তো সেখানে আপনারা পপ, রক, জ্যাজ এই ধরনের বেশ কিছু মোডস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা হোম থিয়েটারটিতে পাচ্ছেন রিমোট কন্ট্রোলের সুবিধা এবং এই হোম থিয়েটারটি আপনারা পাচ্ছেন প্রিমিয়াম স্লিক ফিনিশের সঙ্গে। তো আমার অলরেডি হোম থিয়েটারটি সেট আপ কমপ্লিট, তো আপনারা দেখে নিতে পারেন। তো অনেকটা এইরকমভাবে কিন্তু আপনাদেরকে হোম থিয়েটারটিকে সেট আপ করতে হবে। তো এখানে আপনারা পাচ্ছেন আউটপুট পোর্ট এবং এখানে আপনারা পাচ্ছেন একটি ইনপুট পোর্ট, তো আপনারা দেখে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা হোম থিয়েটারটিকে স্পিকারের সঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। তো আমি অলরেডি হোম থিয়েটারটির পাওয়ার অন করে দিয়েছি। তো পাওয়ার অন করার পর আপনারা দেখছেন এরকম একটা ডিজাইনের সঙ্গে পাবেন, এরকম একটা RGB LED লাইটের সেটআপের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। তো এরপর আমি হোম থিয়েটারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা তো তখন ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি আপনাদেরকে হোম থিয়েটারটির সেট আপ দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে স্পিকারের সঙ্গে হোম থিয়েটারটিকে কানেক্ট করবেন। তো আপনারা কিন্তু ওইভাবে কানেক্ট করে বা সেট আপ করে আপনারা কিন্তু হোম থিয়েটারটিকে ইউজ করতে পারেন। তো হোম থিয়েটারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ব্লুটুথের সঙ্গে। তো আমি অলরেডি ডিভাইসের সঙ্গে হোম থিয়েটারটিকে কানেক্ট করে দিয়েছি এবং এরপর আমি হোম থিয়েটারটির সাউন্ড কোয়ালিটি চেক করব। Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yeah, go, go, go. Hustle on, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, with a highway. And in the driveway is a nice range. Cause I'm grind through the climb, I invite pain. And never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
all new boAt Blitz 2000 100 watt পাওয়ারফুল মাল্টিমিডিয়া হোম থিয়েটার। তো আমি হোম থিয়েটারটি ইউজ করলাম এবং আপনারাও হোম থিয়েটারের সাউন্ড কোয়ালিটিটা শুনলেন। তো আমার কাছে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা হোম থিয়েটার বলে মনে হয়েছে boAt Blitz 2000 এই হোম থিয়েটারটি। হোম থিয়েটারটি আপনারা পাচ্ছেন একদম ক্লিয়ার সাউন্ডের সঙ্গে। তো আমি হোম থিয়েটারটি লো থেকে হাই সাউন্ডে ইউজ করেছি। তো আপনারা যখন লো সাউন্ডে দিয়ে এই হোম থিয়েটারটিকে ইউজ করবেন তো তখনও কিন্তু আপনারা বেশ ভালোই ব্যাস পাবেন এই হোম থিয়েটারটি থেকে। এবং এতে সাব উফার, তো মাইন্ড ব্লোয়িং একটা সেটআপের সঙ্গে কিন্তু আপনারা এই সাব উফারটিকে পাবেন। হোম থিয়েটারটির সব কিছুই আমার কাছে ভালো লেগেছে, ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং মোস্টলি সাউন্ড কোয়ালিটি জাস্ট অ্যামেজিং। তো আমার কাছে একটা জিনিসের একটু কমতি বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে হোম থিয়েটারটির একদম ফ্রন্টে আপনারা যে RGB LED লাইটের সেটআপটা দেখছেন, তো এই সেটআপটা বাইরে থেকে একদম ভিজিবল। তো আপনারা যদি একটু সাইড ভিউ নেন, অর্থাৎ লেফট আর রাইট সাইড থেকে যদি একটু ভিউ নিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই LED গুলোকে দেখতে পাবেন, অর্থাৎ LED গুলো কিন্তু একদম ফ্রন্ট থেকে ভিজিবল। তো এটা আমার কাছে একটু কমতি বলে মনে হয়েছে। আদারওয়াইজ মাইন্ড ব্লোয়িং হোম থিয়েটার কিন্তু আপনারা পাচ্ছেন। তো 5000 টাকা এই প্রাইসের মধ্যে আমি এই হোম থিয়েটারটিকে পারচেস করেছি। বাট আপনারা একটু যদি ওয়েট করেন, কোনো অফার বা আপনারা কোনো কার্ডস ইউজ করে এই হোম থিয়েটারটিকে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা 4000 কি 4000-এর নিচে আপনারা এই হোম থিয়েটারটিকে পেয়ে যাবেন। তো আমার কাছে 5000 টাকা দিয়ে যদি আপনারা এই হোম থিয়েটারটি কেনেন, তো আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন না। জাস্ট মাইন্ড ব্লোয়িং হোম থিয়েটার। এর সঙ্গে পাচ্ছেন আপনারা একটি রিমোট। তো এই রিমোটে কিন্তু স্পেশালি এই রিমোটটাতে অনেক অপশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমার কাছে কিন্তু হোম থিয়েটারটি নো ডাউট ভালো লেগেছে এবং আপনারা চাইলে কিন্তু এই হোম থিয়েটারটিকে পারচেস করতে পারেন। আমি পার্সোনালি রিকমেন্ড করছি আপনারা এই হোম থিয়েটারটিকে পারচেস করতে পারেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।